পাচ্ছে না, ওর বউ জড়ি তাই আরেকটা বিড়ালকে ভেঙাচ্ছে। তোর বউ চলে যাবে না তো কি হবে জড়ি, আবাসি? আর এই তো ছেলে বেড়াল, ওর সঙ্গে ঝগড়া কেন? ঝগড়ার কোনো মাথা মুন্ডু নেই। কাউকে ঘুমোতে দিস না। লা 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 লা। ইস, হ্যাঁ, ওর বউকে পাচ্ছে না আর একটা বিড়ালকে তাই পেটাচ্ছে। আরেকটা বিড়ালকে পেটাচ্ছে, ওর বউকে পাচ্ছে না বলে। এই এই, আর তুমি এখানে খাবার খাবার করতেছো কেন?